আজকে নিয়ে চলে এসেছি টমেটোর চাটনি। টমেটোর চাটনি আপনাদের সকলের বাড়িতেই হয়, সবাই জানেন কিভাবে রান্নাটা করতে হয়। আমি কিভাবে টমেটোর চাটনিটা বানাই সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন প্রিয়াঙ্কার রান্নাঘর। টমেটো চাটনি বানানোর জন্য আমি 5টা টমেটো নিয়ে নিয়েছি, এটাকে কুচিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়নের জন্য, আর দিয়ে দেবো হাফটা শুকনো লঙ্কা। দিয়ে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তার মধ্যে দিয়ে দেবো কুচানো টমেটো। টমেটোটা দিয়ে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব। নুনটা খুব সামান্য পরিমাণেই দেব, চাটনিতে খুব বেশি নুনের প্রয়োজন হয় না। দিয়ে ভালো করে মিশিয়ে এবার চাপা দিয়ে দেবো, টমেটোটা যাতে সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তুলে ফেললাম, টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার একটা খুন্তির সাহায্যে আমি ঘেঁটে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আবারও আমি 2 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। এবার আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি এবার চিনি দিয়ে দেব। টমেটোটা গলে গেছে, এবার চিনিটা দিয়ে দেব। চিনিটা আপনারা বুঝে দেবেন কে কেমন মিষ্টি খান। আমি হাফ কাপ মতন চিনি দিলাম। চিনিটা গলেও গেছে, দেখেই বুঝতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেল টমেটোটার। 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পরে আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দেব। দিয়ে আবারও আমি 2 মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট পরে এখানে আমি দিয়ে দিলাম একটু মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো চাটনিতে দিলে কিন্তু একটা ফ্লেভারটাও খুব ভালো আসে, খেতেও কিন্তু ভালো লাগে। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মৌরি গুঁড়োটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস কিন্তু টমেটোর চাটনিতে দিলে কিন্তু খেতে দারুণ হয়। বাড়িতে একবার ট্রাই করুন, খুব ভালো লাগবে এরকমভাবে। ব্যাস, আর বেশি ফোটাবো না, রান্নাটা কমপ্লিট। লেবু রস দেওয়ার পরে খুব বেশি ফোটানোর দরকার নেই। এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে খেতে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে আবার। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।